Hey guys, welcome back to the video. This is Biruni. নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। হ্যাঁ, মোটো ব্লগিংয়ে স্বাগত জানাচ্ছি। আজকের মোটো ব্লগিংটা অন্যান্য দিনের থেকে একটু আলাদা। আমি এখন আছি বহরমপুরে, মুর্শিদাবাদ জেলার সদর শহর বহরমপুর। এই বহরমপুর থেকে আমরা যাব কান্দি, অর্থাৎ পশ্চিম দিকে। মুর্শিদাবাদের নতুন জেলা হবে করছিল না কদিন আগে, তো সেই কান্দি যাব। তো এখন আমরা আছি যে জায়গাটাতে, এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লালবাগ বহরমপুর মতিঝিল যে বাইপাস, এই বাইপাসে এখান থেকে আমাদের যাত্রা শুরু। আজকে বেশ অনেক দিন পরে মোটো ব্লগিং করতে বেরোচ্ছি। আপনারা জানেন বিরুনি অন দ্য গো সবসময় রাইড করে, এখানে যাই সেখানে যাই। তবে ভাই এই 10 কিলোমিটারের মধ্যেই, তার কারণ হচ্ছে এখনও আমার হাত শক্তপোক্ত হয়ে ওঠে নাই মোটো বাইক রাইডিংয়ে। তো যাই হোক, এখন আমরা বহরমপুর শহর থেকে রাধারঘাটে ব্রিজ পার হয়ে যাব সেই জায়গায়। তো আপনারা দেখতে পাচ্ছেন সামনে আসছে সে রাবেন্দ্র সুন্দর ত্রিবেদী, অর্থাৎ রাধারঘাটের ব্রিজ। এই ব্রিজটা পার করতে খুব একটা সময় লাগবে না। তার কারণ হচ্ছে এদিকে আমার আসা হয় না, তার কারণ হচ্ছে আমার বাড়ি তো যেদিকে, সেদিক দিয়ে আমাদের এখন নতুন বহরমপুর যে NH-12 যে বহরমপুর বাইপাস হয়েছে, সেই বাইপাস দিয়ে আসলে আসা যাওয়াটা হয়। তো এই ক্রেজিয়েস্ট আজকে মোটো ব্লগিং রাইডিংয়ে আপনাদেরকে সকলকে জানাই ওয়েলকাম। তো আমার সঙ্গে আছে, আমার সফর সঙ্গী দুজন আছে আমার পাশে। আমি এই বাইকে একাই আছি, আর কাউকে পেলাম না, থাকলে হয়তো আনা হতো। তো এখান থেকেই আমরা কিন্তু যাব সেই আমাদের কাঙ্ক্ষিত ডেস্টিনেশনে। আর আপনারা দেখুন আজকের আবহাওয়াটা মেঘাচ্ছন্ন, হ্যাঁ, বৃষ্টি হচ্ছে ওইদিকে, আর তার মধ্যে দিয়েই আমরা এখন বাইক রাইড করছি। আর এই ব্রিজটা বেশ পুরনো। এখন দেখুন এখানে ভারী যান চলাচল প্রায় বন্ধ হয়ে গেছে ওই নতুন রাস্তাটা হওয়ার পরে। আর আকাশে একদম কালো মেঘে ঘন ঘটা। তো এখানে রাস্তাটা খুব ভালো একটা না, মানে এবড়ো খেবড়ো রাস্তা, আপনারা দেখুন এখানে। আর যেহেতু ভারী যান চলাচল এখানে করছে না, সেক্ষেত্রে আমাদের এখানে মানুষজন এখানে দেখুন অবাধ যাতায়াত, কোনো নেই আসলে। এই সময় এই ব্রিজের ওপরে বিশাল ভিড় থাকতো, আপনারা দেখেছেন বিশাল ভিড়। আমি বহু দিন এখানে বাসে নেমে এখান থেকে হেঁটে হেঁটে আমাকে বাস স্ট্যান্ড পর্যন্ত যেতে হয়েছে যখন আমরা বীরভূমে থাকতাম। তো দেখুন দর্শক বন্ধুরা, আপনারা কে কোথা থেকে দেখছেন একটু আপনাদের কমেন্ট সেকশনে জানাবেন। আর মোটো ব্লগিং করতে ভালো লাগে, রাইডিং করতে ভালো লাগে। আর এখন তেলের যা দাম ভাই, রাইডিং মোটো ব্লগিং সব হচ্ছে একদম, আর যাই বলেন আর তাই বলেন। তো আমরা আসলে কান্দি যাওয়ার জন্য বহরমপুর থেকে আমাদের রাইডটা স্টার্ট করলাম, এবং ব্লগটা এখান থেকে ভিডিওটা স্টার্ট করলাম। রাস্তা খুব একটা যানজট নাই, ভিড়ভাড়টা নেই, একদম ফাঁকা ফাঁকাই আছে। তবে আমার সব থেকে ভালো লাগে হচ্ছে এই জায়গাটুকু, এই ঢালটা একদম চারিদিকে গাছ একদম ঢেকে আছে রাস্তাটার উপরে, একদম দেখতেই পাচ্ছেন আপনারা। আর যেহেতু ঢাল, এখানে রাস্তাটা সুন্দর, তো এই রাস্তাটা সুন্দর হওয়াতে কিন্তু এখান থেকে একদম ভালো লাগে আমাকে যেতে। তো আমরা যাব কান্দি। তো কান্দি যেতে হলে বহরমপুর থেকে আপনারা অনেকেই জানেন, তবে যারা নতুন আমার ভিডিও দেখছেন তাদের জন্য আজকে আমি আপনাদের দেখাবো যে কোন দিক দিয়ে আপনারা আসলে যাবেন। আর রাইড করতে হলে ভাই হায়ার সিসি গাড়িগুলোর থেকে খুব একটা নাই, এই যে 350 সিসি আমার কাছে যে রয়্যাল এনফিল্ড থান্ডারবার্ডটা আছে, এটাই বেস্ট, আমার কাছে দারুণ লাগে। কেননা এর সিটিং পজিশনটা খুব সুন্দর। আর আমার বন্ধু আছে মিস্টার মোটুরাম, তার কাছেও কিন্তু সেই একই আছে। আর এই যে বাম দিকে যে রাস্তাটা চলে গেল, এই দিক দিয়ে আপনারা একদম রাধানগর ঘাট ওই সাইডটায় যাওয়া যায়। আর আমরা চলে গেলাম সোজা। এই রাস্তাটা কিন্তু একটা সময় বেশ যানজট লেগে থাকতো সব সময়। এই রাস্তাটা হচ্ছে আমাদের শিলিগুড়ি কলকাতা যে NH-34 সেটার পুরনো এটা। তো এখানে প্রচুর গ্যারেজ ছিল, এই গ্যারেজগুলো কিন্তু ভাই সব মানে আপনার কি বলবো, ওই রাস্তা চালু হওয়ার পরে এইগুলো কিন্তু আসলে এদিকে ভিড়ভাড়টা কমে গেছে। আর কি করা যায়, কেননা ভাঙা গড়ার দুনিয়া, এদিকে বড় বড় যারা যে পাথরের লরির, তারপরে বালির লরি যেসবগুলো যেত, সেগুলো কিন্তু এখানে যাতায়াত কমে গেছে। সেক্ষেত্রে এখানকার গ্যারেজগুলো আস্তে আস্তে কিন্তু উঠে নতুন NH-12 দিকে সবাই শিফট করছে। আর এই যে সামনে পেট্রোল পাম্প, এইগুলো পার করে কিন্তু আপনাদের আসছে সামনে সেই মোড়টা। এই মোড়টা থেকে আমাদেরকে বাম দিকে নিতে হবে। কারণ এখানে একটা জিনিস আপনাদেরকে আমি বলি যে মোটো ব্লগিং আর যাই করি তাই করি,
রাইডিংয়ে আমাকে ভাই যখন আমি যতটুকু সফর করি এই সফরটুকুই আমার ভালো লাগে ভাই, মঞ্জিলে তো পৌঁছে যাবোই সেখানে। তো যাই হোক, এখন চলে এসেছি সেই ইয়েতে মোড়ে। এই মোড়টা থেকেই আপনাদেরকে যেতে হবে হচ্ছে বাম দিকে। আসলে আমি যে দিকটা ঢুকলাম এখানে কিন্তু উপরে সাইন বোর্ড দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন কে কোথায় যাবেন, এখানে কোন দিক দিয়ে, সে সব কিছু এখানে কিন্তু দেওয়া আছে। আর এই রাস্তাটা কিন্তু ছিলেছে ভাই, দেখুন রাস্তাটা ছিলে একদম, এর রাস্তার মানে একদম অবস্থা খারাপ করে দিয়েছে। এরকম ছেলার পরে না বাইক রাইড করতে কিন্তু খুব টাফ, একদম আমাকে ভালো লাগে না। কারণ আপনারা দেখুন রাস্তাটা ছিলেছে পুরো একদম লম্বা লম্বা করে, মানে এখানে বিটের একটা বেশ ঘর্ষণ হচ্ছে ইয়ের সঙ্গে, মানে গাড়ির সঙ্গে একটা রাস্তার একটা বেশ মানে ঘর্ষণ হচ্ছে। খুব জোরে চালানো যায় না, আস্তে চালালে আপনার একদম ভাইব্রেশনে আপনার হাত ফাত, যত গাড়ির তো একটা ভাইব্রেশন আছে জানেন, রয়্যাল এনফিল্ড 350 একটা অন্যরকম ভাইব্রেশন আছে। এখনকার নতুন গাড়িগুলোতে ভাইব্রেশন নেই, যাদের পুরনো গাড়ি সেগুলোতে ভাইব্রেশন আছে। আর এই দেখুন দর্শক বন্ধুরা, এই ডান দিকে যে রাস্তাটা চলে গেলো এটা হচ্ছে খাগড়াগড় স্টেশন রোড। তো ভাই হালকা হালকা বৃষ্টি শুরু হয়ে গেল, রাইড করতে গিয়ে বৃষ্টি সবথেকে ভয়ঙ্কর একটা অভিজ্ঞতা। যাই হোক, এখন দাঁড়াতে হবে, কোথায় দাঁড়ানো যায়, কারণ ভিজে গেলে হবে না। তো এই দোকানে দেখি ফাঁকা আছে, এখানেই দাঁড়িয়ে যাই, তা নাহলে এই যে বৃষ্টি, এই বৃষ্টিতে ভিজলে সমস্যা ভাই। জায়গাটা বেশ ফাঁকাই, দাঁড়ানোর মতো বেশ ভালো একটা জায়গা, দেখতে পাচ্ছেন বৃষ্টি শুরু হয়ে গেছে, আর এই বৃষ্টিতে ভেজা যাবে না। আর মটুরাম সাহেব কেমন আছো? ঠিকঠাক আছে, পেটটা বেড়ে গেছে মনে হচ্ছে। যাই হোক, বৃষ্টি হালকা ছাড়া ছাড়া ব্যাপার। এবার এখান থেকে দেখুন রাস্তা একদম ঝাঁঝ চকচকে, আর বৃষ্টি পড়ছে আসলে বেশ হালকা হালকা পড়ছে। তো থামা যাবে না আসলে, আবার সন্ধ্যের মধ্যে আমাদেরকে ব্যাক করতে হবে। রাস্তা এবড়ো খেবড়ো, জোরে চালানো যায় না, উপরে বৃষ্টি হচ্ছে হালকা হালকা। বৃষ্টি উপেক্ষা করেই চলুন, সফরের মজা নেই। কী আর বলবো, বকবক করতেও ভালো লাগে না, আগে খুব বকবক করতাম। এই যে রেল গেটটার অবস্থা খুব খারাপ। সব রাস্তা কবে, আমার মনে হয় একটা সময় আসবে যখন আমাদের সারা পশ্চিমবাংলার রাস্তা একদম জাপান জার্মানির মতো হয়ে যাবে। হ্যাঁ, কিন্তু ভাই বছর না বছর যেতে যেতেই বর্ষা আসে, রাস্তা ভেঙে যায় এইভাবে। এই রাস্তাটা এতটা চওড়া ছিল না ভাই, এই যে দেখুন এখন একটা চওড়া করেছে। আর এই যে উপর যেটা আপনার দেখালাম হাত দিয়ে, এই জায়গাটা হচ্ছে সেই NS-12 বাইপাসটা, যেটা NS আমাদের 34 গিয়ে ঠেকছে, মানে আসলে ওটাও আগে NS-12 থেকে NS-34। তো এই যে রাস্তাটা, এই রাস্তা দিয়ে উপর দিয়ে কিন্তু যাওয়া যায় উপরে। কোনো এক সময় আপনাদেরকে দেখাবো যে শর্টকাটে কীভাবে আপনারা এইদিকে যাতায়াত করবেন, কারণ অনেকে আপনারা জানেন না যে এই রাস্তা দিয়ে ওদিক দিয়ে এসে এই রাস্তায় কীভাবে আপনারা নামবেন উপরের রাস্তা থেকে এসে। কারণ আপনাদেরকে এই কোনাকুনি রাস্তাটা এলে টোল প্লেয়ার থেকে এই রাস্তায় আসতে গেলে আপনাদেরকে এই আমি যে রাস্তাটা আপনাদেরকে দেখালাম এই রাস্তাটা সবথেকে সহজ হবে। আর আমাদের ওদিক থেকে যারা ভাবতা বেলডাঙ্গা দিয়ে আসবেন তারাও কিন্তু এই রাস্তার পাশ দিয়ে একটা ছোট্ট রাস্তা আছে, যে রাস্তা দিয়ে নেমে আপনারা কিন্তু এই কান্দি যাওয়ার রাস্তা দিয়ে চলে আসবেন। আর এখন বৃষ্টি হচ্ছে, ওদিকে এখন না আসাই ভালো, কারণ কাদা থাকে রাস্তাটায়। তো দূর থেকে দেখুন সিনটা কিন্তু বেশ অসাধারণ একটা সিন, পুরো মনে হচ্ছে অন্য কোনো একটা জায়গায় আমরা চলে এসেছি। আর এটা বেশ 2012 থেকে স্টার্ট হয়েছে কাজটা, এখন চলছে, এখনও কাজ অনেকটা বাকি আছে, চলছে মাঝে মধ্যে। উপরের রাস্তাটা খুব খারাপ আপনারা জানেন। তো আমরা এখন চলে এসেছি কথা বলতে বলতে সেই জায়গায়।